বাংলাদেশের প্রথম মেট্রো রেল ঢাকা মেট্রো রেল আসলে কবে উদ্বোধন হবে? অনেকে বলছে 16 ডিসেম্বর উদ্বোধন হতে পারে, আবার অনেকে বলছে যে 16 ডিসেম্বরের পরে যে কোনো দিন এটির উদ্বোধন হবে। এই বিষয় নিয়ে আমি নিজেও রিপোর্ট করেছি, গণমাধ্যমে বেশ কয়েকটি গণমাধ্যমে রিপোর্ট করেছে যে 16 ডিসেম্বরের পরে উদ্বোধন হচ্ছে, পরিবর্তিত তারিখে। 16 ডিসেম্বরে মেট্রোর উদ্বোধন হচ্ছে না। এই বিষয়টি একটু ক্লিয়ার করতে চাই। আমারও তাই মনে হয় যে 16 ডিসেম্বরে উদ্বোধন হচ্ছে না মেট্রো রেলের। 2-3টি কারণ আছে। একটি বড় কারণ হচ্ছে যে বিজয় দিবস 16 ডিসেম্বর। আমরা বরাবরই বিজয় দিবস অনেক বেশি জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করি, সারা দেশে অনেক উৎসব মুখর পরিবেশ থাকে। করোনা বাস্তবতার পরে এবার যতটা জানি প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্যারেড গ্রাউন্ডে যেতে পারেন। সো এটি একটি বড় কারণ, একটা বড় সময় সেখানে যাবে এবং সারা দেশব্যাপী যেহেতু একটা উৎসব হবে, সেই উৎসবের মধ্যে বাংলাদেশের প্রথম মেট্রো রেল, সেটিও একটি বড় উৎসবের কারণ। বিজয় দিবসের উৎসবের সঙ্গে মেট্রো রেল উৎসবকে না মেলানো, সেটি একটি কারণ হতে পারে যে অন্য আরেকটা দিন আমরা মেট্রো রেলের জন্য ধার্য করি, 16 ডিসেম্বর না। এটি একটি কারণ 16 ডিসেম্বর না হওয়া, অ্যাভয়েড করা 16 ডিসেম্বরকে। 2 নম্বর কারণ যে মেট্রো রেল হয়তো এখনো উদ্বোধনের জন্য, যাত্রী পরিবহনের জন্য প্রস্তুত না। যদিও মেট্রো রেল কর্তৃপক্ষ বলছে তারা শতভাগ প্রস্তুত। 15 ডিসেম্বরের মধ্যে আর কোনো কাজ থাকবে না মেট্রো রেলের, যাত্রী পরিবহন করা সম্ভব, উদ্বোধন করা সম্ভব। তারপরেও মানে গণমাধ্যম কর্মী হিসেবে রিপোর্ট করতে গিয়ে যতটা মনে হচ্ছে কাজ একেবারে শেষের দিকে, তাতে কোনো সন্দেহ নেই। দ্রুত গতিতে কাজ চলছে, তাতেও কোনো সন্দেহ নেই। আগ্রহেরও কোনো ঘাটতি নেই। কিন্তু বাস্তবতা বলে একটা জিনিস আছে। বাস্তবতাটা এরকম, উত্তরার যে 3টি স্টেশন, উত্তরা নর্থ, উত্তরা সেন্টার, উত্তরা সাউথ, এই 3টি স্টেশন একেবারে প্রস্তুত আপনি বলতে পারেন। ছোটখাটো কাজ চলছে। কিন্তু পরের যে স্টেশন মিরপুর 12, 11 নম্বর স্টেশন, তারপরে মিরপুর 10, বিশেষ করে কাজীপাড়া, সারাপাড়া, এই 2 স্টেশনের ওঠানামার সিঁড়ি এখন প্রস্তুত না। একটি সিঁড়ি দেখলাম, সেটিতে কোনো কিছুই আসলে বসানো হয়নি। যদিও বলা হচ্ছে যে এটি স্টিলের সিঁড়ি, বানানো সিঁড়ি, এসে জাস্ট রিপ্লেসমেন্ট হয়ে এখানে বসে যাবে। কিন্তু বাস্তবতাটা হচ্ছে এখনো বসানো যায়নি সিঁড়ি। নভেম্বরের কিন্তু 3rd উইক চলছে, 1 মাসেরও কম সময় বাকি। 94 ভাগ কাজ শেষ হয়েছে উত্তরা থেকে আগারগাঁও এই অংশের, 6 ভাগ কাজ করতে বাকি, 1 মাসেরও কম সময়। এই সময়ের মধ্যে পুরো কাজ শেষ করা যাবে কিনা সেটি একটি সংশয়ের কারণ। আবার আরেকটা বিষয় যে ধরেন আপনি 16 ডিসেম্বর, আপনি ধরলেন যে 16 ডিসেম্বর মেট্রো উদ্বোধন করতে চায় সরকার, কর্তৃপক্ষ করে দিতে পারে, কোনো সমস্যা নেই। কারণ 9টি স্টেশন আছে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত। 9টি স্টেশনে যে মেট্রো দাঁড়াতে হবে সেরকম বাধ্যবাধকতা নেই। কারণ আগারগাঁও পর্যন্ত যারা সারাপাড়া, কাজীপাড়ায় বাস করেন, তারা আগারগাঁও পর্যন্ত 20 টাকা ভাড়া দিয়ে যাবেন কিনা? হ্যাঁ, শুরুর দিকে যেতে পারেন, ওঠার জন্য যেতে পারেন, প্রথমবার মেট্রো রেল ভ্রমণ করবেন। কিন্তু ব্যবসায়িক বিষয় যদি আপনি চিন্তা করেন, 20 টাকা ভাড়া দিয়ে কাজীপাড়া অথবা সারাপাড়া থেকে আগারগাঁও পর্যন্ত যাওয়ার যাত্রী অনেক কম। তো সেই জায়গায় আবার অনেকে বলছেন যে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত এমনি যাত্রী টানা অনেক কঠিন হবে মেট্রো রেলের জন্য। তো সেই জায়গাটাই আপনার কাজীপাড়া, সারাপাড়ায় মেট্রো না দাঁড়ালেও কোনো অসুবিধা নেই। আপনি যদি উত্তরা থেকে যাত্রা করেন, সেটি মিরপুর 10-এ থামলো বা মিরপুর 12-তে থামলো, তারপরে একেবারে সরাসরি আগারগাঁওয়ে থামলো, তাতে কোনো সমস্যা নেই। এভাবেও মেট্রো চালু হয়ে যেতে পারে। তো নানা রকম বিষয় এখনও জড়িত। তবে কাজ একেবারে শেষের দিকে। আপনি মেট্রো রেলের উপরে যে প্ল্যাটফর্ম, সেই জায়গায় উঠলে বুঝবেন না কোনটা কোন স্টেশন। উত্তর স্টেশনগুলো একটু চকচকা বেশি, আর শেওড়াপাড়া, কাজীপাড়া, 10 নম্বরের স্টেশনগুলো এখনো ধুলায় আচ্ছন্ন। কিন্তু প্ল্যাটফর্মের উপরে সব কাজ অলমোস্ট শেষ। টিকিট কাউন্টার বসানো হয়ে গেছে প্ল্যাটফর্মের নিচে, যেখানে আপনি টিকিট কাটবেন। স্মার্ট কার্ড দিয়ে আপনি টিকিট কাটতে পারবেন, টাকা দিয়ে টিকিট কাটতে পারবেন, ক্যাশ, এই সবগুলো প্রস্তুত। নিচের কাজই মূলত যতটা বাকি আছে, নিচের কাজ, মূল সড়কের কাজই, সড়ক সংলগ্ন যে ওঠানামার সিঁড়ি, সেই কাজই মূলত বেশি বাকি। সো লেটস সি আসলেই কবে উদ্বোধন হয়। তবে এতটুকু বলা যেতে পারে যে 16 ডিসেম্বর হয়তো উদ্বোধন করতে চায় না সরকার। উদ্বোধন করতে চাইলে করে দিতে পারে, যে কোনোভাবেই সম্ভব, কারণ মেট্রো এখন চলাচল করছে। আরেকটি কারণ যেটি বলেছেন যে পরীক্ষা নিরীক্ষা চলছে, এখন পর্যন্ত ভালোভাবেই পরীক্ষা নিরীক্ষা চলছে, কোনো রকম সমস্যা হয়নি। যদি কোনো রকম সমস্যা হয় সেটি একটি কিন্তু পিছিয়ে যাবে। এখন পর্যন্ত আমরা লাকি যে কোনো রকম অসুবিধা হয়নি। সে কারণে মেট্রো রেল কর্তৃপক্ষ আশাবাদী যে নভেম্বরের মধ্যেই পরীক্ষা নিরীক্ষা শেষ করে তারা ডিসেম্বরের 1st উইক থেকে ব্ল্যাঙ্ক অপারেশনে যেতে পারে। ব্ল্যাঙ্ক অপারেশন হচ্ছে শেষ পরীক্ষা নিরীক্ষা, যেখানে যারা মেট্রো রেলটা যারা চালাবেন, মেট্রো রেলটা যারা অপারেট করবেন, যারা চালক এবং যারা অ্যাসিস্ট করেন পুরো মেট্রো রেল জুড়ে, তারা মাথায় নেবেন যে এখানে
250-300 যাত্রী আছে, পুরো মেট্রো রেলের যাত্রী ভরা, সেরকম সিরিয়াসনেস নিয়ে তারা মেট্রোটা পরিচালনা করেন। তো সেটি শেষ পরীক্ষা নিরীক্ষা। তারপরেও তারা বলেছেন যে 15 ডিসেম্বরের মধ্যে উদ্বোধনের জন্য তারা প্রস্তুত থাকবেন। 15 ডিসেম্বরের মধ্যে যদি প্রধানমন্ত্রী সময় দেন 16 ডিসেম্বর, সেক্ষেত্রে 16 ডিসেম্বর উদ্বোধন হয়ে যেতে পারে। তবে ব্যবস্থাপনা পরিচালক মেট্রো রেলের এম এন সিদ্দিক তিনি যেটি স্পষ্ট করে বলেছেন যে আসলে এক্সপ্রেসওয়ে রিসেন্টলি যে উদ্বোধন হলো, কাজের উদ্বোধন হলো, নির্মাণ কাজের, সেখানে প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের সাহেব নাকি বলেছেন, আমি আসলে শুনিনি, বলেছেন যে মেট্রো রেলের উদ্বোধন হতে পারে 16 ডিসেম্বরের পরে। সেটি একটি বড় গ্রাউন্ড যে 16 ডিসেম্বর উদ্বোধন না হওয়া। আমরাও আশা করি যে খুব বেশি তড়িঘড়ি করে যাতে মেট্রো রেলের মতো এরকম বড় প্রকল্প যাতে উদ্বোধন করে দেওয়া না হয়, কারণ মানুষ শুরু থেকে যাতে আস্থা পায় একটি ভালো গণপরিবহন ব্যবস্থা।